আসসালামু আলাইকুম বাইকার্স, বাইক ব্লগে এসে আপনাদেরকে স্বাগতম। তো বাইকার্স চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। সেটা হইল হোন্ডা ক্যাশ ডিপোজিট যে 80cc গাড়িটা আছে, গাড়িটা যখন আপনার 40 স্পিডে থাকবে গাড়িটা সাউন্ড পাবে। যখন আপনার 50 ক্রস হয়ে যাবে, ইকোনমি থেকে পাওয়ার যাবে, তখন ইঞ্জিন থেকে একটা ঝ্যাঁঝেরি সাউন্ড আসে। সাউন্ডে আপনারা আগে শুনুন, তারপরে আমরা কি সমস্যার সমাধান আপনাদেরকে দিব। তো বাইকের সাউন্ডটা এখন শুনুন। আশা করি বুঝতেই পারছেন, ইঞ্জিনের হেডের ওখান থেকে মনে হয় ভেঙে চুরে যাচ্ছে। তো কিভাবে সমাধান করতে হবে চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। তো বাইকের সর্বপ্রথম আপনাদের গাড়িটা স্টার্ট দিয়ে দেখতে হবে যে ইঞ্জিন অয়েলটা হেডে আসতেছে কিনা। এটা চেক করার জন্য এই নাটটা আপনারা লুজ দেবেন। এই যে মোবিল চলে আসছে, তার মানে ইঞ্জিন অয়েলটা আপনার হেডে আসতেছে, তাহলে হেডের ভিতরেই কোনো সমস্যা আছে। তো ভাই দ্বিতীয় যে অপশনটা আছে সেটা হলো আপনার টাইমিং চেন এবং টেপিট ক্লিয়ারেন্সটা দেখবেন। যদি ঠিক থাকে তাহলে আমরা ডিসিশন নিতে পারি যে হেডের ভিতরে ক্যামশ্যাফট, রকারাম বা ক্যামশ্যাফটের বেয়ারিং বা আদার্স পিস্টন সিলিন্ডার সমস্যা হতে পারে। তো বাইকের চলুন আমরা হেডটা খুলে সমস্যাটা সমাধান করে দিচ্ছি। তো বাইকের আমরা হেড খুলে নেওয়ার পর প্রথম সমস্যা পাইছে এই যে এখানে দেখুন যে আপনার ক্যামশ্যাফটটা কিন্তু ক্ষয় হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো আপনার ক্যাম্পশ্যাফট যে রকারের যে ধরার জায়গাটা বা কম্প্রেশনের জায়গাটা, এই জায়গাটা ক্ষয় হয়ে গেছে। তো ক্যাম্পশ্যাফট পরিবর্তন করবো না বেয়ারিং পরিবর্তন করব, সেটা আপনাদেরকে সেটিংয়ের সময় দেখাবো। দ্বিতীয় নম্বর যে অপশনটা এই যে দেখুন, আমি টিডিসিতে নেওয়ার পর এই যে দেখুন, এই যে এখানে দেখুন আপনার সিলিন্ডার পিস্টনের গ্যাপটা থাকবে যে এইরকম, মানে সেম। হ্যাঁ, এই যেটা দেখুন অনেকটা হাই, মানে এই গাড়িটার রিং পিস্টন পরিবর্তন করার পর ভুল কাজ করার কারণে এই সমস্যাটা হয়েছে। তো আমরা সিলিন্ডারটা খুলে এই গ্যাপটা রিমুভ করে দিয়ে হেডের ক্যামটা কিভাবে সমস্যা সমাধান করা যায় সেটা আপনাদেরকে দেখাবো, প্র্যাকটিক্যালে দেখাবো। সিলিন্ডারটা আগে খুলে নিচ্ছি। যে ভাই দেখুন নতুন পিস্টন। তো বাইকার সিলিন্ডারের পিস্টনটা হাই হওয়ার সমাধানটা আমরা দিব। এখানে আপনারা পিস্টনের মাথাটা লেদে কেটে নিতে পারেন যদি না নেন। এই যে দেখেন পাতলা গ্যাসকিট, এটা আগেরটা ছিল সিলিন্ডারের গ্যাসকিটটা। এই যে এখন দেখুন আমরা মোটা গ্যাসকিট দিয়ে দেবো। এই মোটা গ্যাসকিট হলো হিরো স্প্লেন্ডার মোটর সাইকেল, আর অরিজিনালি কিন্তু এই গাড়িতে মোটা গ্যাসকিটেই থাকে। তো সমস্যা আমরা পাইলাম দুইটা। এক নাম্বারটা হইলো আপনার পিস্টনটা হাই সিলিন্ডারের অংশটা থেকে। দ্বিতীয়টা হইলো আপনার ক্যামের কম্প্রেশনের জায়গাটা ক্ষয় হয়ে গেছে। তো ক্যামটা আমরা পরিবর্তন করব না, ওটা সমস্যাটা কিভাবে দিবেন আর 100% সাউন্ড অ্যাকুরেট কিভাবে হবে সেটা তো অবশ্যই আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। তো বাইকের সাইজে এখন দেখুন এই যে এখানে টিডিসিতে আছে। হ্যাঁ, টিডিসিতে আছে। এখানে দেখুন আপনার পিস্টন সিলিন্ডারের যে গ্যাপের যে জায়গাটা, এটা কিন্তু আপনার লেভেল হয়ে গেছে। তো এক নাম্বার সমস্যা সমাধান। তো বাইকার্স ক্যামটা পরিবর্তন করলে ভালো হইতো, কিন্তু যেহেতু কাস্টমার ক্যামটা পরিবর্তন করবে না, হ্যাঁ, তো আমরা এটা কিভাবে সাউন্ড রিমুভ করব। তো ক্যামশ্যাফটের কাজটা আমি আগে বলি। এই যে বিটটা দেখা যাচ্ছে, এই বিটের এখানে কিন্তু আপনার লকারটা দাববে, মানে ভালভটা প্রেশার ক্রিয়েট করবে। আর এই যে জায়গাটা, এটা হলো কিন্তু আপনার টিডিসির জায়গা, মানে এখানে আপনার লকার আমরা অ্যাডজাস্ট করি এই জায়গাটা ধরে। তো আমাদের এই জায়গাটা যেহেতু ঠিক আছে, তার মানে এটা যদি আমরা একটু ফিনিশিং বা লেভেল করে দিই, এখন একটু খাদ্রি আছে আর কি, হ্যাঁ স্পট আছে, তো যদি আমরা এটা ক্লিন করে দিই তাহলে আশা করি যে সাউন্ডটা থাকবে না। তো 220 সিরিজ পেপার নিয়ে আপনারা ঘষে সাউন্ডটা ক্লিয়ার, মানে এটা একটু সুন্দরভাবে রিমুভ করে দেবেন।
তো বাইকার্স এই যে দেখুন আপনার ফিনিশিংটা সুন্দর হয়ে গেছে। এটা যদি আপনার পুরোটাই যদি স্পট হয়ে যাইতো তাহলে কিন্তু এটা 100% পরিবর্তন করা লাগতো, না হলে কিন্তু আপনার সাউন্ডটা অ্যাকুরেট হতো না। তো এখন যেহেতু এক সাইডে খাইছে, এটা আমরা লেভেল করে দিচ্ছি, অপর দিক সাইডটা ভালো আছে, তো আশা করি গাড়িটার সাউন্ডটা একদম মিষ্টি সাউন্ড হবে। তো বাইকার্স চলুন হেডটা এখন সেট করে দিই। তো বাইকার্স যখন আপনারা হেড সিলিন্ডার খুলবেন অবশ্যই এই আরসিসি রাবারটা, আরসিসি গাইডটা পরিবর্তন করে দেবেন, তাহলে আপনার সাউন্ডটা অনেক সুন্দর হবে। যখন সকালবেলা স্টার্ট দিবেন শ্যানশ্যানি সাউন্ডটা থাকবে না গাড়িতে। তো বাইকার্স এই যে 10 নম্বর নাট দুইটা সিলিন্ডার হেড এবং সিলিন্ডার টাইট দেওয়ার আগে আপনারা টপ কভারে এই যে নাটগুলো আছে এগুলো আগে কোনাকুনিভাবে ঠিকভাবে বসাই নেবেন, তারপরে এই নাটগুলো টাইট দেবেন। কারণ ওইদিকে নাট নাই, যদি আমরা এদিকে টাইট দিতে হলে ওইদিকে গ্যাপ হয়ে গেলে আপনার লিক করার সম্ভাবনা থাকবে বা এখান থেকে ফেটেও যাইতে পারে। তো বাইকার্স দেখুন আগের ক্যাম্পটাই আছে। এখন আমরা টাইমিং স্পোকেটটা লাগাই দেব। টাইমিং স্পোকেট লাগার সময় অবশ্যই দেখবেন যে এখানে যে টাইমিং মার্কারটা আছে এটা যেন কম বেশি না হয়। কম বেশি হলে কিন্তু আপনার গাড়ি সাউন্ড খারাপ হবে, অনেক সময় ভাল বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বাইকার্স এই যে দেখুন এই যে এখানকার টিডিসি মার্কার এখানকারটা মিল আছে, আর এই যে এখানে দেখুন টি মার্কটা এখানকার মার্কটার সাথে মিল আছে। তবে গ্যাস টাইমেনশন তো ঠিক আছে, এখন আমরা টেপিট ক্লিয়ারেন্স করে কভারটা লাগে আপনাদেরকে সাউন্ডে শোনাবো। তো ভাই গ্যাস এখন আমরা টাইমিং কভারটা লাগে আপনাদেরকে সাউন্ডে শোনাবো। দাও টাইমিং কভারটা লাগে দাও। প্লাগ লাগিয়ে স্টার্ট দাও। তো বাইকার্স ইঞ্জিনের কাজ করার পর গাড়ি স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাক্সেলেটর দেওয়া লাগবে, দিবেন না। হ্যাঁ, আগে এখানে দেখবেন যে মোবিল আসে কিনা। বাইকের দেখুন এখন মোবিল আসতেছে। হ্যাঁ, তার মানে ঠিক আছে। বাইকার্স দেখুন সাউন্ডটা কিন্তু একদম 100% অরিজিনালের মতোই হয়ে গেছে। এখন আমরা ফুয়েলটা অ্যাডজাস্ট করে গাড়িটা ডেলিভারি দেবো। তো বাইকার্স ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।